सुप्रिय शिक्षार्थीबृंद आशा करी सकले भलो आछ आल्लाहर अशेष मेहरबानीते आमिओ भलो आछि। आज के आमि तोमादेर अष्टम श्रेणीर बांग्लादेश ओ विश्व परिचय बोइयेर पंचम अध्यायेर चतुर्थ पाठ निये आलोचना करब। तो आशा करी तोमरा बोइ खाता कलम निये प्रस्तुत आछ। एखन देखि पंचम अध्यायेर पाठ चारे कि विषय आछे। पंचम अध्याय पाठ चारे देखा जाच्छे व्यक्तिर सामाजिकीकरण तथ्य और जोगाजोग प्रजुक्ति एवं गणमाध्यमेर भूमिका। तो ताहले चलो एखन आमरा व्यक्तिर सामाजिकीकरण गणमाध्यम एवं तथ्य जोगाजोग प्रजुक्तिर भूमिका निये आलोचना करी। शुरूते गणमाध्यम काके बोले? जनगणेर काछे संबाद मतामत बिनोदन इत्यादि जे सकल माध्यमे प्रकाश करा हय ताई होच्छे गणमाध्यम। जेमन संवादपत्र रेडियो बा बेतार टेलिविशन चलचित्र इत्यादि। तो एसो एखन आमरा गणमाध्यमेर भूमिकागुलो निये आलोचना करी। शुरूते आछे संवादपत्र। संवादपत्र सामाजिकीकरण क्षेत्र संवादपत्र एक गुरुत्वपूर्ण भूमिका पालन करी। आमादेर मतो देशे संवादपत्र जनशिक्षार एक प्रधान माध्यम। आपन समाज और संस्कृति सम्पर्के एक स्वच्छ धारणा सृष्टिर माध्यमे मानुषेर मनेर संकीर्णता दूर करी। तादेर मध्ये पारस्परिक सहनशीलता सहमर्मिता विश्वजनीनतार बोध सृष्टि करे। एरपर जे माध्यमटी गुरुत्वपूर्ण भूमिका पालन करे जाच्छे ता होच्छे बेतार बा रेडियो। बेतार बा रेडियो व्यक्ति सामाजिकीकरणे बेतार बा रेडियो गुरुत्वपूर्ण भूमिका पालन करछे। बेतार केवल संबादी परिवेशन करे ना, शिक्षा ओ बिनोदनमूलक नाना धरनेर अनुष्ठान प्रचार करे। एर फले गणसचेतनता बृद्धि पाय एवं मानुषेर मध्ये संस्कृति बोधेर सृष्टि हय। एरपर जे माध्यमटी गुरुत्वपूर्ण भूमिका पालन करे जाच्छे ता होच्छे टेलिविशन। टेलिविशन आजकेर दिने सारा पृथिवीते टेलिविशन सबचेये शक्तिशाली ओ जनप्रिय गणमाध्यम। मानुषेर चिंता भावना जीवन जापन सम्पर्के एटी नाना भावे सामाजिक मानुष प्रभावित करे। टेलिविशन बिनोदन एवं तथ्य शिक्षामूलक नाना धरनेर अनुष्ठान प्रचार करे नागरिकदेर आनंद ओ शिक्षा दिये थाके। साधारण मानुष विशेष करे शिशु किशोरदेर टेलिविशनेर प्रभाव खूब बेशी। एई प्रभाव दुई धरनेर होते पारे इतिबाचक एवं नेतिबाचक। यदि टेलिविशन विभिन्न धरनेर बिनोदनमूलक अनुष्ठानगुलो यदि इतिबाचक दृष्टिभंगीते परिचालना करे बा तैरी करे थाके ताहले सेटा जनसमाजेर जन्य कल्याणकर एवं मंगलजनक। आर यदि नेतिबाचक दृष्टिभंगीते कोनो अनुष्ठान प्रचारित हय ताहले सेटा युव समाजेर जन्य खुबी क्षतिकर प्रभाव विस्तार करे। आपन देश संस्कृति ऐतिह्यर साथे नवीन प्रजन्मेर मानुषके परिचित करे तोलार माध्यमे टेलिविशन तादेर मध्ये देशप्रेम जागिये तुलते पारे। एर फले सामाजिकीकरणेर काजटी द्रुत एवं सहज हय। অন্যদিকে টেলিভিশনে সস্তা বিনোদনমূলক এবং রুচিহীন অনুষ্ঠান সমাজের বিশেষ করে শিশু কিশোর মনে ক্ষতিকর প্রভাব ফেলে। তারা অসুস্থ এবং বিকৃত মন মানসিকতা নিয়ে গড়ে ওঠে। অতিরিক্ত বা রাত জেগে টেলিভিশনে অনুষ্ঠান দেখার ফলে শিক্ষার্থীদের লেখাপড়ারও অনেক সময় বিঘ্ন বা ক্ষতি হয়ে থাকে। এরপরে যে মাধ্যমটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তা হচ্ছে চলচ্চিত্র। চলচ্চিত্র ব্যক্তির সামাজিকীকরণে
চলচ্চিত্র একটি গুরুত্বপূর্ণ জনমাধ্যম হিসেবে বিবেচিত হয়ে থাকে। সুস্থ রুচিশীল শিক্ষামূলক চলচ্চিত্র মানুষকে আনন্দ দেওয়ার পাশাপাশি তাদের মধ্যে মূল্যবোধ, মানবিকতা ও সহমর্মিতার বোধ জাগিয়ে তোলার মাধ্যমে সামাজিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যদিকে অশ্লীল রুচিহীন নেতিবাচক রুচিহীন চলচ্চিত্র সমাজের মানুষের মূল্যবোধ রুচির অবনতি ঘটায়, সমাজের উপর যার নেতিবাচক প্রভাব পড়ে। সামাজিকীকরণে সহায়তা করার পরিবর্তে তা সামাজিক মূল্যবোধের অবক্ষয়ে পরিণত হয় বা বিশৃঙ্খলার কারণ হয়ে দাঁড়ায়। এখন আমরা দেখব তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে তথ্য ব্যক্তি সামাজিকীকরণে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা। ব্যক্তির সামাজিকীকরণে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। ইন্টারনেট প্রযুক্তি বর্তমানে দেশ বা দেশের বাইরে একজনের সাথে অন্যজনের যোগাযোগকে খুবই সহজ করে দিয়েছে। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে ভাব বিনিময়, পরস্পরের খোঁজখবর নেওয়া কিংবা ব্যবসায়িক প্রতিপক্ষের সাথে পণ্য বিনিময় সংক্রান্ত আলোচনা চুক্তি এখন অল্প সময়ে দ্রুততার সাথে করা যায়। কিছুদিন আগেও যা ভাবা যেত না, কিছুদিন আগেও যাটা কল্পনা করা যেত না। এভাবে ব্যক্তির সামাজিকীকরণের মাধ্যমে সমাজের উন্নয়নে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। যে মাধ্যমগুলি তথ্য যোগাযোগ প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তা হচ্ছে ইলেকট্রনিক মেইলের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ইমেইল। এর মাধ্যমে খুব অল্প সময়ে এবং কম খরচে অতি দ্রুততার সাথে দেশে বিদেশে চিঠি এবং যে কোনো তথ্য আদান প্রদান করা যায়, এবং এটি বর্তমানে যুগান্তকারী একটি পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়ে আসছে। ব্যক্তি সামাজিকীকরণের মাধ্যমে পরিবর্তনশীল বিশ্বের সাথে খাপ খাইয়ে চলতে বর্তমানে ইমেইলের কোনো বিকল্প নেই বলে ধারণা করা হয়। এরপরে যে মাধ্যমটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তা হচ্ছে ই কমার্স। ইলেকট্রনিক কমার্সকে সংক্ষেপে ই কমার্স বলা হয়। এই পদ্ধতিতে অনলাইনে ক্রেতা বিক্রেতা তাদের নিজেদের মধ্যে পণ্য লেনদেন করে থাকে। এরপর যে মাধ্যমটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তা হচ্ছে ফেসবুক ও টুইটার। ফেসবুক ও টুইটারের সাহায্যে খুব কম সময়ে অতি সহজে দেশে ও বিদেশে যে কোনো মানুষের সাথে যোগাযোগ করা যায় এবং বন্ধুত্ব সৃষ্টি ও তাদের নিজেদের মধ্যে মতামত ছবি বিনিময় করা যায়। আধুনিক বিশ্বে এটি সামাজিক যোগাযোগের একটি কার্যকর মাধ্যম হিসেবে প্রমাণিত হয়েছে, আর দিন দিন এর গুরুত্ব জনগণের কাছে সকলের কাছে গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত হচ্ছে। আশা করি আজকের পাঠটি তোমাদের কাছে ভালো লেগেছে এবং তোমরা এখান থেকে বোধগম্য হয়েছ বিষয়টি সম্পর্কে। তো চলো এখন দেখি বাড়ির কাজ কি দেওয়া যায়। তোমরা বাড়ির কাজটি লিখে নাও। হোমওয়ার্ক: ব্যক্তির সামাজিকীকরণে ব্যক্তির সামাজিকীকরণে
তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং গণমাধ্যমের তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং গণমাধ্যমের ভূমিকা ব্যাখ্যা কর। ব্যক্তির সামাজিকীকরণে তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং গণমাধ্যমের ভূমিকা ব্যাখ্যা করো। তো আজকের মতো তোমাদের সবাইকে ধন্যবাদ। আশা করি আগামী ক্লাসে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা রেখে আজকের ক্লাসটি এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।